তো প্রিয় দর্শক, আমরা দাদার ফার্মটা আগের ভিডিওতে দেখেছি, পার্ট 1-এ দেখেছি। এবার এই পার্ট 2-তে খাবার ম্যানেজমেন্ট এবং ওষুধ ম্যানেজমেন্টের উপর কথা বলবো। কিভাবে আপনারা অল্প খাইয়ে বেশি প্রফিট করতে পারবেন, এবং কারণ একটা শুকর ফার্ম করতে গেলে কিন্তু আপনি যদি খাবারটা ঠিকঠাক করে ম্যানেজমেন্ট না করতে পারেন, তাহলে কিন্তু আপনি কখনোই এই শুকর ফার্মের উপর লাভবান হতে পারবেন না। দেখা যাচ্ছে আপনি বেশি পরিমাণ বেশি ভ্যালুয়েবল খাবার খাওয়ালেন, তাহলে কিন্তু অনেক খরচা পড়ে যাবে, কিন্তু আপনি সেভাবে কিন্তু প্রফিট করতে পারবেন না। তো দাদার কাছে আমরা জেনে নেব যে কিভাবে স্বল্প মূল্যের খাবার খেয়ে বেশি পরিমাণ প্রফিট করা যেতে পারে, এবং বাচ্চার মৃত্যু হার, তারপরে শুকরের স্বাস্থ্য, এইসবের উপরে আজকের এই টপিকটা থাকছে। এর জন্য অবশ্যই পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর পরের ভিডিওতে আমরা কিভাবে একজন নতুন ফার্মার ফার্ম শুরু করবে এবং কি পরিমাণ টাকা খরচা হতে পারে, কি পরিমাণ টাকা রিটার্ন আসতে পারে, সেই উপরটা তৃতীয় পার্টে থাকছে। এর জন্য এরপরে তৃতীয় পার্টটা দেখে নেবেন। আর প্রথম পার্টটার ভিডিও আর তৃতীয় পার্টটার ভিডিওর লিঙ্কটা আমি পরবর্তীতে ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো দাদা, আমরা তো এর আগের পার্টে আপনার ফার্মটা আমরা দেখে আসলাম, ফার্মটা দেখে সবারই ভালো লেগেছে। তো ব্যাপারটা এখন বর্তমানে আপনার শুকরগুলো কি কি খাওয়াচ্ছেন? এখন মেনলি যে খাবারটা খাওয়ানো হয়, আমি কিছু পরিমাণে পোলট্রির ছাল পাই এবং সেইটাকে বয়েল করে তার ভেতরে যেটা আমরা খুদ বলি, তার মধ্যে খুদ, এবং বর্তমানে এখন এই সময়ে আলু ওঠে, তো সস্তায় আলু পাওয়া যায়, তো সেইগুলোকে একসঙ্গে বয়েল করে তার মধ্যে ধানের যে কুঁড়োটা হয় কুঁড়ো মিশিয়ে, এবং তার ভেতরে প্রপার যে কিছু পরিমাণ ওষুধ দেওয়া হয়, মানে ব্রিডিং এর জন্য, তো কিছু পরিমাণ ক্যালসিয়াম এগুলো দেওয়া হয়, এগুলো দিয়ে খাওয়ানো হয়। আচ্ছা আচ্ছা। তো দাদা, আপনি এর আগের ভিডিওতে বললেন ব্রিডিং ফার্ম এবং কাটিং পারপাস ফার্ম, মানে রেডি মালের যেগুলো সেল হয়, এদের ক্ষেত্রে খাবার আলাদা আলাদা করেন? অবশ্যই, অ্যাকচুয়ালি খাবার আলাদা করা উচিত, কারণ খাবারের পরিমাণ যদি বেশি হয় বা অয়েলি হয়, তাতে ফ্যাটটা বেশি হয়ে যায়, তার জন্য বাচ্চার পরিমাণটা কম চলে আসে। আচ্ছা, এইগুলো মা শুকরের ক্ষেত্রে না? এগুলো মা শুকর, কারণ বেশি ফ্যাট হয়ে গেলে তুমি বাচ্চা কম পাবে, এবং তাতে তোমার মান্থলি যেটা বা ইয়ারলি যেটা আসার পরিমাণ প্রফিটের, সেটা কম হয়ে যাবে। আচ্ছা, আর যেগুলো কাটিং পারপাসের জন্য আপনারা রেডি করছেন মালগুলো, তাদের ক্ষেত্রে কি কি খাওয়াচ্ছেন? তাদের কাটিং ক্ষেত্রে তো আমি একদম রাখিনি, ওইগুলো যেগুলোকে রেখেছি সেগুলোর মধ্যে, মানে তার মধ্যে একটা ভালো যদি জাতের একটা পাঠা, যদি সঠিক জাতের একটা পাঠা হয়, সেই জন্য ওর মধ্যে আমি বাছাই করাটা নিয়ে নেবো। আর গিল্ড যেগুলো রয়েছে পরবর্তী ক্ষেত্রে যেগুলো মাদা হবে, সেগুলোকে রেখেছি। তাছাড়া আমি কাটিং পারপাসের জন্য ওইভাবে রাখেন না? হ্যাঁ, না, ওইভাবে রাখি না। আচ্ছা, পোল্ট্রি শার্টগুলোর কথা বললেন, পোল্ট্রি শার্টগুলো আপনারা কিভাবে মানে কেনেন কিভাবে? এগুলো কেনা বলতে দোকান ধরা থাকে, তাদের কিছু মান্থলি টাকা দেওয়া হয়, এবং তারা এইগুলো আমাদের। আচ্ছা, এটা কি মানে মান্থলি কত টাকা করে দেন? মান্থলি এবার দোকানের উপর, কিছু কিছু দোকানে হয়তো দিনে 50 কিলো বিক্রি হচ্ছে, কিছু দোকানে 1 কুইন্টাল 2 কুইন্টাল, মানে দোকানের উপর নির্ভর করে, কাউকে 500, কাউকে 1000, কাউকে 700, এভাবে দেওয়া হয়, মান্থলি দেওয়া হয়। এখানে পোল্ট্রি শার্ট খাওয়ানো তাহলে তো লাভ। হ্যাঁ, পোল্ট্রি ছালটা খাওয়ালে কি হয়, যে প্রোটিনটা সেইটাকে বজায় রাখে। তারপরে আপনার ওই যে বাচ্চা নাড়ি ভুঁড়ির মধ্যে, পোল্ট্রি নাড়ি ভুঁড়ির মধ্যে যে ফিটটা থাকে, কিছু পরিমাণ ফিটটা, পোল্ট্রির যে ড্রাই ফিট সেটা থাকে, এবং সেটা থাকে, একটা তার মানে যে প্রোটিনটা সেটা থাকছে না। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে যে খাবারগুলো বর্তমানে, যদি আমি দেখা যাচ্ছে ভুট্টার গুঁড়ো, ধানের গুঁড়ো, তারপর আছে আপনার আর ফিট, রেডি ড্রাই ফিট গুলো, সাথে আর যদি অন্যান্য খাবার আলু টালু দিয়ে, যদি যে খুদ টুদ দিয়ে, যদি আমি যেভাবে রান্না করেছেন আমি দেখছি, এইভাবে করে খাওয়ালি মোটামুটি। হ্যাঁ, এক টাইম আমি ওইটা দিই, যেটা বয়েল করা, আর সেকেন্ড টাইম মানে নেক্সট আরেকবার দিই, যেটা হচ্ছে আপনার ওই ধানের কুঁড়ো, ময়দা, আর আপনার ভুট্টা, আর কিছু পোল্ট্রির ম্যাশ থাকে, লবণ দিয়ে মিনারেল মিক্সচার দিয়ে সেটাকে একবার দেওয়া হয়। তাহলে সকালে কি দেন? সকালে বয়েল খাবারটা, এবং দুপুরে বা বিকেলে ওইটা খাওয়া, ওই ড্রাই ফিডটা দেওয়া হয়। কোনো লতা পাতা ঘাস টাস খাওয়ান নাকি? লতা পাতা ঘাস ফাস বলতে না, লতা পাতা ঘাস ফাস আমি দিই না। মানে অনেকে তো বলে ওগুলো মানে এক ধরনের এক জাতীয় গল্প, অনেকে মানে ইউটিউবে যাতে মানে কি বলবো পপুলারিটি পাওয়া যায়, তার জন্য অনেকে বলে এগুলো। তো কলমি শাক খাইয়ে আপনি শুকরকে কিভাবে মানুষ করতে পারেন? অ্যাকচুয়ালি মানে শুকরের যদি প্রপার প্রোটিনের দরকার, প্রোটিন না হলে শুকর বাড়বে না, কলমি শাক খাইয়ে কিভাবে হতে পারে? আচ্ছা আচ্ছা।
কলমি শাক তো প্রোটিন পাবেন না তো আপনি, না, আরে কিছু মিনারেল থাকতে পারে, ভিটামিন থাকতে পারে, তাই না, লতা জাতীয় তাতে খাবার টাবার পেট ভরবে, কিন্তু যেটা প্রোটিনটা দরকার আপনি যদি ফ্যাটনিং এর জন্য করেন, কলমি শাক খাই কোনোদিনই পসিবল নয়। আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখা যায় একটা ফার্মে বড় শুকরও থাকে, ছোট শুকরও থাকে, অবশ্যই। তাহলে গড় এভারেজ পার ডে কত টাকা খরচ হতে পারে? গড় এভারেজ আপনি, আমার যেহেতু ব্রিডিং এর জন্য ফার্ম, তো আমি সব সময় অল টাইম মানে চেষ্টা করব যাতে আমার বাচ্চাটা হেলদি থাকে এবং মাটা হেলদি থাকে। তো আমি কিছু না হলেও দিনে এক একটা শুকরের উপর 25 টাকা মতন 26 টাকা মতন খরচা আসে। হ্যাঁ, তাই তো। আচ্ছা আচ্ছা, এরপরে তাহলে মোটামুটি একটা শুকরের ফার্মে যদি পার শুকরে যদি 25 টাকা খরচা হয়, তাহলে তো 50টা থাকলে তো প্রায় অনেক টাকা পার ডে খরচা হচ্ছে তো। হ্যাঁ, 50টা থাকলে অনেকগুলো খরচা হবে, অনেক কারণ টাকা খরচা, প্রফিটটাও সেরকম হবে, সেরকম থাকবে, যত মাল থাকবে যেরকম আপনি দেবেন সেরকম আসবে। হ্যাঁ সেটাই ব্যাপার। তো প্রিয় দর্শক, আমরা খাবার উপর কোনো ইনফরমেশন জানলাম, এরপর যদি আপনাদের কোনো ইনফরমেশন জানা থাকে তাহলে কমেন্টে লিখুন, আমরা তার উপর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। এরপর দাদা এবার আসবো আমরা ওষুধ ম্যানেজমেন্টের উপর, কারণ যেহেতু এটা লাইভ স্টক বিজনেস, অবশ্যই রোগ থাকতেই পারে, তাই না? তা রোগ কি রোগ হতে পারে সচরাচর একটা শুকরের? সচরাচর মেনলি বছরে দুটো ভ্যাকসিন যেটা থাকে, সয়ান ফিভার এবং আরেকটা যেটা থাকে আপনার এফএমডি, ফুট অ্যান্ড মাউথ ডিজিজ। তো এই দুটোকে করানো তো মাস্ট একদম। বছরে কয়টা করে দিচ্ছেন তাহলে? দুবার দেওয়া হয়। দুবার, মানে এফএমডি একবার, সয়ান ফিভার একবার। আচ্ছা, এফএমডি কখন দেন? এফএমডিটা কখন দেন বলতে, আপনি একটা ভ্যাকসিন যদি করেন আজকের ডেটে, তার 1 মাস পরে করতে পারবেন। এর কোনো সিজন নেই, গ্রীষ্মকাল শীতকাল এরকম কোনো ব্যাপার না। আর ফুড মাউথ ডিজিজটা আপনার বর্ষাকালে হয়, তো যার করার নেই তাকে বলবো যে সে যেন বর্ষাকাল আসার আগে করে নেয় না। আচ্ছা, আরেকটা ব্যাপার হচ্ছে, বাচ্চা কতদিন, জন্মের কতদিন পর এই ভ্যাকসিনটা দিতে হয়? বাচ্চার জন্মের সয়ান ফিভারটা মোটামুটি 60 দিন বলে, 60 দিন পর দেওয়া উচিত। আর আমি বলবো 70 দিন পর দিলে সবথেকে বেটার হয়। হ্যাঁ। আর এমনি এফএমডিটা আপনি দিন 10-12 পরেই দিতে পারেন আপনি এফএমডিটা। একটা বাচ্চা জন্ম নেওয়ার পরে সেই বাচ্চার কি দাঁত কাটা, নখ কাটা এসব ব্যাপার? অবশ্যই দাঁত কাটার প্রয়োজন। দাঁত না কাটলে কি হবে, আপনি একটু আসুন দেখে যান। আমার ফার্মে একটা হয়েছে, মানে আমি দাঁত কাটেনি, বাড়ি ছিলাম না, যার জন্য ওই ওই দেখুন একটা মানে ওই বাঁশটাকে টোটাল নষ্ট করে ফেলেছে, মানে খেয়ে ফেলেছে, এবং যার কারণে এখান দিয়ে এখন ইনফেকশন হয়ে গেছে। দাঁত না কাটলে এই সমস্যাটা হবে, এবং দাঁত কাটাটা অবশ্যই দরকার। নখ কাটার খুব একটা প্রয়োজন নেই, কিন্তু দাঁত উপরকার 4টে নিচকার 4টে দাঁত কেটে দেওয়া অত্যন্ত জরুরি। আচ্ছা আচ্ছা, আর হচ্ছে এমনি স্বাস্থ্য রক্ষায় কি খাওয়াচ্ছেন আমরা একটু দেখবো সেগুলো। স্বাস্থ্য রক্ষায় কি খাওয়াচ্ছেন, কি ওষুধ খাওয়াচ্ছেন? স্বাস্থ্য রক্ষার ক্ষেত্রে মেনলি বাচ্চা হওয়ার 3 দিন পর আমরা আয়রন ইনজেকশন করি, এবং আবার 7 দিন পর আয়রন ইনজেকশন করি। আর অনেকে আয়রন ইনজেকশন পায় না, তো আয়রন যেটা টনিক আছে মার্কেটে আপনার সার্কাফেরল বলে, আয়রন টনিকটা আপনি কন্টিনিউ করতে পারেন। আমি একটু ওষুধগুলো দেখাবেন আমাকে? চলুন, আছে। এইটা সার্কাফেরল ভেট, এলএমবিক কোম্পানির, এটা আয়রন টনিক। তো অনেকে আয়রন ইনজেকশনটা অনেকে পায় না, তো আপনি সেটার ক্ষেত্রে এইটা ইউজ করতে পারেন। আচ্ছা আচ্ছা, বলবো আমি। আর এমনি স্বাস্থ্যের জন্য ক্যালসিয়াম কিছু খাওয়াচ্ছেন? হ্যাঁ, ক্যালসিয়াম তো কি খাবারের সঙ্গে মিক্স করে দিচ্ছেন? খাবারের সঙ্গে মিক্স করে দেওয়া হয়, এবং যে মাথা থাকে, এবং আর বাচ্চাগুলোকে মোটামুটি দিন 15 থেকে 20 দিন পর একবার আপনার ডিওয়ার্মিং করা দরকার, ক্রিমির ওষুধ খাওয়ানো দরকার, তাতে হেলথটা বরাবর একসঙ্গে বেড়ে উঠবে। একটা কথা বলুন দাদা, যে বাচ্চা জন্ম হওয়ার পরে অনেক ফার্মের বাচ্চা মারা যায়, চাপা পড়া বাদে রোগে মারা যায়, দেখা যাচ্ছে 10টা বাচ্চা হলো, তার মধ্যে দেখা যাচ্ছে 5-6টা আপনার রোগে মারা গেল, কি কারণে ওই সময় বাচ্চাটা মারা যায়? এবার বাচ্চাটা মারা যায়, হয়তো অনেক ফার্মার থাকে কি করেন, খাওয়ার একবার দেয় বা দুবার দেয়, করে ধুয়ে দিয়ে চলে যায়, মানে দেখে না যে তার মায়ের যে ক্যালসিয়াম দরকার, তারপরে আপনার আয়রন দরকার, প্রপার ফিড দরকার, যার জন্য পেটের ভেতর বাচ্চাটা
মানে অনেক সময় অ্যাবনর্মাল হয়, বাচ্চা অ্যাবনর্মাল হয় এবং হেলথ ইস্যু থাকে, যার কারণে হয়তো তারপরে বাচ্চাটা জন্ম নেওয়ার পর কিছুদিন পর 10 দিন 12 দিন পর আস্তে আস্তে মারা যায়। আচ্ছা আচ্ছা, কোন পাতলা পায়খানার কারণে, ডায়রিয়ার কারণে মারা যেতে পারে? ডায়রিয়ার কারণে, ডায়রিয়া হলে তার জন্য ওষুধ রয়েছে, ডায়রিয়ার কারণে মারা যায় না, কারণ নর্মাল কিছু ওষুধ আছে যেগুলো দিলে ভালো হয়ে যায়। কি ওষুধ ব্যবহার করেন তখন? আমরা ডায়রিয়ার ক্ষেত্রে আমার এখানে দেখছি, ডায়রিয়া বা ঠান্ডা জ্বর যদি হয় আপনি এইটা টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইড ওয়াটার সলিউশন যে পাউডারটা আছে এইটা ইউজ করতে পারেন। আর যদি বেশি পরিমাণে হয় তাহলে আপনাকে মানে ডায়রিয়ার জন্যই, যদি ডায়রিয়ার ইস্যু থাকে তাহলে ডায়রিয়ার মেইনলি ডায়রিয়ার ওষুধটা আপনাকে ইউজ করতে হবে। ডায়রিয়ার ওষুধ আমার কাছে ছিল, বাট বর্তমানে এখন নেই। কি নাম ওটা? কি নাম, আমার নামটা মনে আসছে না আমার। ওই ওষুধটা নেই, এইটা আছে, মানে এটা হচ্ছে আপনার হজমের জন্য, হিস্টোজাইন। হজমের জন্য না? হিস্টোজাইন হজমের জন্য এই ওষুধটা আমি ইউজ করেছিলাম। আর আমি যেটা ডায়রিয়ার জন্য আপনি বলছেন সেটা মানে ওটা হিউম্যানের জন্য ছিল, মানে বাচ্চাদের জন্য, মানুষের বাচ্চাদের জন্য ছিল, আমি সেটা ইউজ করেছিলাম। আর যেটা অ্যানিমেলের জন্য সেটা আমি পাইনি ইনস্ট্যান্ট, যার জন্য ওই চিলড্রেনদের যেগুলো হয় সেইগুলো আমি এটা ইউজ করেছিলাম। তো আরেকটা কথা আমি আবার বলবো, যে আমি আবার রিপিট করছি কথাটা, যে একটা শূকরে কি কি রোগ হতে পারে? একটা শূকরে মেনলি যেগুলো ভাইরাস ক্রান্ত রোগ আছে সেইটা হতে পারে, আর জ্বরটা আসে ওইটার দিকে একটু ধ্যান দেওয়া দরকার। আর মানে তেমন কোনো ইস্যু নেই যে একটা শূকর মানে এমন একটা প্রাণী, মানে যদি কোনো প্রবলেম হয়, যদি প্রপার ট্রিটমেন্ট হয় তাহলে সে অবশ্যই সেরে উঠবে। কারণ পোল্ট্রি মুরগি নয় যে এই এক্ষুনি হলো, সকালে হলো তারপর 2 ঘন্টা পরে মারা গেল, এটা হয় না। ওটা একমাত্র যদি আপনার ভাইরাসক্রান্ত রোগ হয় তাহলেই হতে পারে। এটা যদি আপনি প্রপার, যদি আপনার ট্রেনিং থাকে, আপনি সিমটম গুলো যদি বুঝতে পারেন তাহলে আপনি হয়তো ধরতে পারবেন যে এটা এই প্রবলেম হয়েছে এবং এটাকে এই ট্রিটমেন্ট করা উচিত। নিজে না পারলে আপনি আপনার নিকটবর্তী যে ভেটেরিনারি ডক্টর আছে তার সঙ্গে পরামর্শ নিতে পারেন। তো প্রিয় দর্শক, আমরা খাবার ম্যানেজমেন্ট এবং ওষুধ ম্যানেজমেন্টের উপর আলোচনাটা করলাম। এরপরে যে পার্ট থাকবে সেই পার্টে আমরা দেখাবো যে একটা ঘর কিভাবে তৈরি করবেন, আর যারা নতুন ভাবে শূকর ফার্ম শুরু করবেন তারা কিভাবে ঘর তৈরি করবেন, কত টাকা ইনভেস্ট লাগতে পারে, কতগুলো শূকর নিয়ে শুরু করতে পারেন, শূকরের বাচ্চাগুলো কোথায় পাবেন, এবং কোন জাতের শূকর পালন করা সবচাইতে প্রফিটেবল, এবং হচ্ছে লাস্টে কত টাকা প্রফিট আসতে পারে, কত টাকা পার মান্থ খরচা, সেই শূকর থেকে কত টাকা লাভ হতে পারে, সেইগুলো থাকছে এর পরের এপিসোডে। এর জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে সেই বেল আইকনটি বাজিয়ে নেবেন। আর দেখবেন যে এই ভিডিওটা যদি পরবর্তীতে দেখেন তাহলে দেখুন ভিডিও ডেসক্রিপশন বক্সে পার্ট 1 এবং 3 এর লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।